সো হে গাইস, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিওতে। মোবাইল নিয়ে এসেছি, তো সেই মোবাইলটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দেব। আর মোবাইলটা অ্যাকচুয়ালি 5G মোবাইল। তো এটা আমরা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলুন আনবক্সিং করি। তো এটা হলো সামনের সাইডটা, ঠিক আছে? এটা হলো ভিভো T1 5G। এটা হলো ব্যাক সাইড। আমি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাইতেছি একটু। তো গাইজ, আমরা এখন আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি কাভারটা খুলে নিই আগে। তো খুললাম, খোলার প্রথমে মোবাইল বাইর হয়েছে, ঠিক আছে? মোবাইলটা আমি একটু পরে দেখাইতেছি, আগে এখানে কি কি রয়েছে সেগুলো আগে দেখি, ঠিক আছে? তো এটা হলো কিছু ডকুমেন্টস এখানে রয়েছে। তো সেই ডকুমেন্টসগুলি আছে। তারপরে কি আছে, এখানে আছে ব্যাক কভার। ব্যাক কভারটা অ্যাকচুয়ালি অনেক হেভি আছে, ঠিক আছে? হেভি আছে। তারপরে রয়েছে আপনার পিন, এই যে সিমগুলা পিন, ঠিক আছে? তারপরে দেখাইতেছি এখানে রয়েছে ডাটা আর কেবল। মোবাইল মুলুক যখনই স্টার্ট করি না, বৃষ্টি আহে, বুঝতে পারছেন? তো মোবাইলটা আমি দেখাইতেছি, এই দেখেন, এটা মোবাইলের সামনের সাইডটা, ঠিক আছে? দেখেন, তারপরে ব্যাক সাইডের লুকটা দেখেন, একদম পুরো মজার লুক আছে, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমরা তো আইফোন তো কিনতে পারবো না, তো আইফোনের মতো লুক দেওয়া মোবাইলটা কিনি, ঠিক আছে? জাস্ট ফানি করলাম। অ্যাকচুয়ালি দেখতে যেটা লুক আছে, অনেক সুন্দর লুক। আর এই মোবাইলটার কথা বলি, এটা হলো আমি স্ক্রিনশট দিয়ে দেবো। গাইস, এটা র্যাম যদি বলি তো র্যাম হলো 8 জিবি র্যাম, 128 জিবি স্টোর, আর রিয়েল ক্যামেরা হল 64 MB প্লাস 8+2। ফ্রন্ট ক্যামেরা হলো 16 MB, ডিসপ্লে 6.44 ইঞ্চি ফুল এইচডি প্লাস, ব্যাটারি 4700 mAh। এর সাথে আরও আছে 18 মিনিটে চার্জিং, 50 অ্যাবভ প্লাস। নেক্সট হলো এটার প্রাইস যদি বলি, এটা হলো 24,999। তো আজকের জন্য ভিডিও এতটুকু। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে ফটাফট সাবস্ক্রাইব করবেন। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য এতটুকু, বাই।